ভাই এই যে এখন যে আমার ভিডিওতে সাউন্ড ইফেক্টটা শুনতে পারলেন, এইটা হয়তো আপনার দরকার, কিন্তু এটা তো আপনি নাম জানেন না, তাহলে এখন কিভাবে খুঁজে বের করবেন আপনি কি জানেন? হ্যাঁ, এর জন্য সহজ দুইটা উপায় আছে। প্রথম উপায়, কাজ করার জন্য আপনাদের এই অ্যাপ্লিকেশনটা লাগবে। যে অ্যাপ্লিকেশনটা আপনার প্রথমে একটা মোবাইল ফোনে ওপেন করতে হবে, আর একটা মোবাইল ফোনে আপনার সেই সাউন্ড ইফেক্টটা ওপেন করতে হবে। মানে সাউন্ড ইফেক্ট সেই অ্যাপ্লিকেশনটাকে শোনাতে হবে, আর সে খুঁজে বের করে দিবে সেই সাউন্ড ইফেক্টটা কোথায় আছে বা সেটার নাম কি। আর দ্বিতীয় উপায় কি জানেন? সেটা আরো সহজ। এর জন্য ইউটিউবের যে সার্চ আইকন আছে সেখানে ক্লিক করবেন, তারপর এখানে মাইকের আইকনে ক্লিক করবেন, তারপর নিচে আবার ওইখানে ক্লিক করে দিবেন, তারপর সে আগের মতো সাউন্ড ইফেক্টটাকে প্লে করে এখন আবার ইউটিউবকে শোনাবেন। ইউটিউব সেটাকে খুঁজে বের করে দিবে, আপনার চিন্তার কোনো কারণ নাই।